জলপাইয়ের সময় চলে এসেছে, আর এই সময় এইরকম আচার করে খাওয়া হবে না তা কি হয়? আর এইরকম তেলে ডোবা জলপাইয়ের আচারটি খেতে কিন্তু ভীষণ মজার হয়ে থাকে। কোনো প্রকার ঝামেলা ছাড়া রোদও দিতে হবে না, আর সামান্য কয়েকটি উপকরণ দিয়ে তৈরি হয়ে যাবে এই সুস্বাদু আচারটি। তেল আর মশলার সাথে এই আচারটি মিশিয়ে অনেক বেশি সুস্বাদু আর মজার হয়ে থাকে। আপনারা কিন্তু চাইলে খুব সহজেই এই মজাদার আচারটি তৈরি করে নিতে পারেন। চলুন তাহলে পুরো রেসিপিতে আমার সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম। গৃহিণীর নতুন একটি গল্পে আপনাদের সবাইকে স্বাগতম করছি। সাথে আছে আমি নিপা। আচ্ছা, আমি এখানে কয়েকটি জলপাই নিয়েছি। এখানে 15 থেকে 20টা জলপাই হবে। আমি খুব অল্প করেই নিয়েছি। এগুলো আমি প্রথমত ভালো করে ধুয়ে একটু পানি ঝরানোর জন্য রেখে দিলাম। জলপাইয়ের গায়ে কোনো পানি রাখা যাবে না, একেবারেই শুকিয়ে ফেলবো। তারপর আমি এই জলপাইগুলোকে এইরকম চাকু বা বটির সাহায্যে আপনারা কেটে নেবেন। এরকম করে লম্বা করে দাগ একেবারেই বীজ পর্যন্ত যেতে হবে। আস্তে আস্তে আমি সবগুলো জলপাইকে এরকম করে কেটে নিয়েছি। এতে জলপাই দ্রুত বয়েল হয়ে যাবে আর মশলাটাও ভিতরে প্রবেশ করবে। এখন আমি একটা মশলা ভেজে নিব। সেটা হচ্ছে আমি কিছু পাঁচফোড়ন দিয়েছি আর দিয়েছি জিরা। পাঁচফোড়নের জিরাটা অনেক কম থাকে, এই জন্য আমি আলাদা করে একটু জিরা দিয়েছি। এটাকে অল্প আঁচে একটুখানি ভেজে নিব। এগুলো তুলে নিলাম। এখন আমি প্যানে দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ সরিষার তেল। আচার মানে সরিষার তেল তো দিতেই হবে। আর এর ভিতর আমি গোটা মশলা দিলাম 3 টুকরো সাদা এলাচ, 3 টুকরো দারুচিনি আর কয়েকটি তেজপাতা, 4-5টি শুকনো মরিচ। এগুলোকে দিয়ে কিছুক্ষণ একটু নেড়েচেড়ে ভেজে নিব। তারপর দিয়ে দিব পাঁচফোড়ন। এখন চুলার আঁচটা কিন্তু একেবারেই লো আছে। এরপর আমি একটা রসুন ভালো মতো কোয়া ছাড়িয়ে ছিলে নিয়েছি। চুলার আঁচটি হালকা রেখে আমি মশলাগুলোকে কিছুক্ষণের জন্য ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি রসুনের পেস্ট আর আদা পেস্ট হাফ চা চামচ করে। একটুখানি ভিনেগার দিয়ে দিলাম যেন মশলাটা পুড়ে না যায়। তারপর আমি দিয়ে দিব 4 চা চামচ সরিষা বাটা। সরিষা কিন্তু আচারের একটা মূল উপকরণ বলতে পারেন। অবশ্যই কিন্তু সরিষা বাটাটা দিতে হবে। দিয়ে আবারও কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিব। এবার গুঁড়ো মশলা দেওয়ার পালা। আর আমি যেহেতু একটু ভিনেগার ব্যবহার করেছি, এর কারণে এটা আর পুড়ে যাবে না। এরপর আমি হলুদ, মরিচ, জিরা, ধনিয়া গুঁড়া ব্যবহার করেছি হাফ চা চামচ করে। দিয়ে আবারও কিছুক্ষণ নেড়েচেড়ে মিশিয়ে নেব। এগুলো দেওয়ার কারণে আচারের কালারটা কিন্তু অনেক সুন্দর আসে। অল্প আঁচে নেড়েচেড়ে ভেজে এখন যে জলপাইগুলো আমি কেটে রেখেছিলাম সেগুলো এর ভেতর দিয়ে দিব। আচার মানে এটাকে অল্প অল্প আঁচে ধীরে ধীরে সুন্দর করে রান্না করে নেওয়ার পালা। এগুলোকে মশলার সাথে একটুখানি নেড়েচেড়ে আমি মিশিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিব 1 চা চামচ লবণ। এর আগে কিন্তু আমি কোনো লবণ ব্যবহার করিনি। লবণটা দিয়ে একটুখানি নেড়েচেড়ে নিচ্ছি। আর এখন আমি এর ভেতর দিয়ে দিব কিছু ভিনেগার, মানে 1/4 কাপ ভিনেগার আমি এখানে ব্যবহার করেছি। দিয়ে এখন এটাকে নেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে বয়েল করার জন্য রেখে দিব। আর চুলার আঁচটা কিন্তু প্রথম থেকেই অনেক বেশি লোতে আছে। আর এইরকম করেই আমাদের আচারটা তৈরি করে নিতে হবে। খুব বেশি আঁচ যদি আমরা দিই তাহলে কিন্তু দ্রুত মশলাটা পুড়ে যাবে আর আচারটা একেবারেই ভালো হবে না। দেখুন এখন কিন্তু জলপাইয়ের রঙটা অনেকখানি চেঞ্জ হয়ে গিয়েছে আর এটা অনেকটা বয়েল হয়ে এসেছে। আমি একটু চেক করে দেখেছি, এই যে আপনাদের দেখাই, এটা বয়েল হয়ে গিয়েছে। এখন আমরা এর মধ্যে মিষ্টির জন্য একটুখানি চিনি ব্যবহার করব। তাছাড়া জলপাইটা যেহেতু অনেক টক, একটু মিষ্টি না দিলে এটার ব্যালেন্সটা ভালো হয় না আর খেতেও খুব বেশি ভালো লাগে না। এই জন্য আপনারা অল্প হলেও এর ভেতর চিনি ব্যবহার করবেন।
চিনিটা দিয়ে একটুখানি নেড়েচেড়ে মিশিয়ে নিব। চিনি থেকে কিন্তু একটু পানি বের হবে, এই পানিটা কিছুক্ষণের জন্য শুকিয়ে নিতে হবে। আর জলপাইটা যখন বয়েল হয়ে যাবে তারপরেই আমরা চিনিটা ব্যবহার করব। এখন সুন্দর ফুটে উঠেছে, তেলটাও ভেসে উঠেছে, আমার আচারটা কিন্তু একেবারেই রেডি হয়ে গিয়েছে। অল্প কয়েকটি আচার আমি বানানোর সময়ই 2-4টা খেয়ে ফেলেছি। এত সুস্বাদু এই আচার হয়, আপনারা চাইলেই খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। নামানোর কিছু আগে আমি যে ভাজা পাঁচফোড়ন রেখেছিলাম সেইটা গুঁড়ো দিয়ে দিলাম 1 চা চামচ, একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম 1 চা চামচ বিট লবণ। এটা দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিব, টেস্টটা কিন্তু খুব ভালো আসে। আমার আচারটা কিন্তু একেবারেই রেডি হয়ে গিয়েছে। আপনারা আমার সঙ্গে আছেন তো? থাকলে একটা লাইক দিয়ে দিবেন, আর যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন। আচারটাকে আমি বাটিতে নিয়ে আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। এটার যে মশলাগুলো আছে সেটাও কিন্তু একেবারে চাটনির মতো হয়েছে। খুবই সুস্বাদু এই আচার, আপনারা কিন্তু একেবারেই মিস করবেন না। ঠান্ডা হয়ে গেলে এটাকে আমি একটা বয়ামে ভরে রেখে দিব। বছরখানেক রাখতে পারবেন, তবে আমার যে আচারের পরিমাণ তাতে মনে হয় মাসখানেকই শেষ হয়ে যাবে। আচ্ছা, আমার এই রেসিপি কেমন লেগেছে আমাকে জানাতে একেবারেই ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ সবাইকে।